দেখাচ্ছি, ওয়েট, যেটার জন্য আমি কালকে রাতের থেকে এক্সাইটেড ছিলাম। এরকম একটা নাজারা আমাদের রুমের থেকে দেখতে পারবো ভাবতে পারিনি। জাস্ট দেখো কাঞ্চনজঙ্ঘাটা, একবার দেখা, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে। একটু আগে একদম ক্লিয়ার দেখা যাচ্ছিল, এখন একটু মেঘ মেঘ জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। পোহা দিয়েছে, এটা একটা সবজি দিয়েছে, স্যান্ডউইচ, প্লেন ব্রেড, আর এখানে বাটার, জ্যাম আর সস, আর এইবার আমাদের চা জমে গেছে, ব্রেকফাস্ট পুরো জমে গেছে। আর এরকম পাহাড়ের সাথে এরকম চা আর কি চাই। আজকে আমাদের পেলিং এর ডে 2 আর আমরা সবাই রেডি। এখন আমরা বেরোবো এখানে সাইট সিন করতে। চলো লেটস গো। আমরা হোটেলের বাইরে, এবার আমরা বেরোচ্ছি, আমাদের গাড়ি রেডি। বাইরেটা ঠিক এরকম আমরা এসেছি পেলিং এ সব থেকে ইন্টারেস্টিং জিনিস আর সুন্দর দেখা জিনিস স্কাই ওয়ার্কে। তো চলো, ভিউটা ওয়াও। এইটা যেটা তোমরা দেখছো এটা হচ্ছে স্কাই ওয়াক, ঠিক আছে? কাছের ব্রিজ পুরো, আর চারপাশের ভিউটা দেখো খালি, চারপাশে পুরো পাহাড়, যথেষ্ট। এটা হচ্ছে পেলিং এর সবথেকে সুন্দর জায়গা। সবচেয়ে সুন্দর কিনা এখনো জানি না, কিন্তু কারণ সবে পেলিং ঘোরা আজকে শুরু করেছে, এরপরে আরো যাওয়া বাকি রয়েছে। ফার্স্ট এটা দিয়ে আজকে পেলিং শুরু করলাম ঘোরা। আর ওইদিকে গাছগুলো দেখ, এটা ঠিক কত সুন্দর জায়গা। পুরো হাঁপিয়ে গেছি, অনেকটা উঁচুতে। তোমরা দেখতে পাচ্ছ পেছনটা অনেক উঁচুতে, সিঁড়িতে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। আরেকজন আমাদের আগে উঠে বসে আছে। কি সুন্দর জায়গাটা। হ্যাঁ উঠবো, উঠতে উঠতে স্বর্গে উঠে যাবো। হ্যাঁ, এটা ভালো হবে স্বর্গে উঠলে। এই যে নিচ থেকে 150টার 100টা সিঁড়ি তো হবে না, 150 সিঁড়ি কিনা জানি না, মোটামুটি 100টা সিঁড়ি তো হবেই। সে এতগুলো সিঁড়ি পেরিয়ে এই যে এখন আছি এই যে এখানে। ব্যাক ক্যামেরা দিয়ে একবার দেখিয়ে দিই তোমাদেরকে, একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমরা কোথায় আছি। ওপর থেকে এই নিচের ভিউটা। আমরা এখন মনেস্ট্রির ওপরে সিঁড়ি দিয়ে ওপরে চলে এসেছি। এখানে যেহেতু ফটোগ্রাফি ভেতরে অ্যালাউ নেই, তাই ওপরে এসে তোমাদেরকে ভিউটা শেয়ার করছি। সিঁড়ি গুনতে গুনতে যাচ্ছে, কটা সিঁড়ি আছে? 180টা সিঁড়ি এখানে টোটাল। মনিস্ট্রির পাশে ছোট্ট একটা দোকান থেকে বাড়ির সবার জন্য, বন্ধুদের জন্য টুকটাক কিছু জিনিস নিয়ে নিয়েছি। এখানকার কুকুরগুলো কি কিউট না দেখতে, কি কিউট না এরা দেখতে। এখানকার পাহাড়িগুলো কোনোকে নিয়ে চলে যায় বাড়িতে। এইটা মুখটা দেখ। এখান থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি আরেকটা মনিস্ট্রিতে, এটা পেলিংয়ে আছে। চলো যাওয়া যাক, কি আছে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা আছি
আছি, মনেস্ট্রিতে আছি। ভেতরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউড নয়, তাই জন্য আমরা ওখানে শ্যুট করতে পারিনি, বাইরে এখন বেরিয়ে শ্যুট করছি। আমরা একটা এমন জায়গায় আছি যে সাউন্ডটা শোনো, সাউন্ডটা ওখান থেকে বেরিয়ে এবার আমরা এসেছি একটা বার্ড পার্কে। এখানে কিন্তু প্যালেসও আছে, দুটো জিনিস এখানে একসাথে দেখার আছে, বার্ড পার্ক আর একটা পুরনো প্যালেস। তো চলো আমাদের সাথে তোমরাও জায়গাটাকে এনজয় করো। এই জায়গাটা এত শান্তির জায়গা না, মাঝে মাঝে ব্লগ করতে ভুলে যাচ্ছে, মানে শুধু ফিল করি জায়গাটা এত সুন্দর। ওই পাখির বাসায় বসে আছে কে? এই বাসায় একটু নাটুনি। কি সুন্দর এটা। থাইল্যান্ডে এরকম দেখেছিলাম, থাইল্যান্ড না, বালিতে কতবার গেছিলি? মানে মানুষের যায় দেখি এরকম। আমাকে এখানে আটকে দিয়েছে, খোলো। জাস্ট রাস্তাটা দেখো, তো ঠান্ডা এখানে। এখানে কিছুটা ট্রেকিং করে, প্রায় 2 কিলোমিটার ট্রেকিং করে ওই প্যালেসটাতে আমাদের যেতে হবে। এই যে দেখো এখানে নোটিশ দেওয়া আছে। তো চলো আমাদের সাথে তোমরাও এই সিকিমের প্যালেসটা দেখে নাও। এই একটা পাহাড়ের দুর্গম রাস্তা উঠে এসছি, এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে কোনো কিছু আওয়াজ, শুধু ঝিঝি পোকার আওয়াজ। একটা থ্রিলিং ব্যাপার। এইরকম রাস্তা দিয়ে যাচ্ছি, এখানে একটা প্যালেস আছে। তো আমাদের সামনে আরও কয়েকজন আছে, আর পেছনে দেখো ভিউ হচ্ছে এরকম। আর এপাশে খাদ পুরো, এখান থেকে কোনো রকমের পা স্লিপ করে পড়লে একদম নিচে। এই যে এই দিক দিয়ে উঠে উঠে এসছি। হ্যাঁ, তারপরে এই যে দেখো কেমন রাস্তা, ঠিক আছে। এই দিক দিয়ে উঠে উঠে, এই দিক দিয়ে পারবি না বলছি, সব পারবো। আরে ব্যাগটা পরে সামলাবি, ধরে ওঠ। এগুলো কি জিনিস দেখো, এগুলো কি না, ওই দেখ পায়ে লেগে পড়ে যাবে, থাক। এগুলো কি জিনিস? চল তাহলে আমরাও করি এগুলো। এই যে সেই প্যালেস ভেঙে গেছে, এই প্যালেসটাতে পুরো ভেঙে গেছে। এটা একসময় সিকিমের রাজধানী ছিল। সিকিমের প্যালেস মানে একসময়কার ক্যাপিটাল, এখন ভেঙে চুরে সব শেষ। হাঁটতে উঠতে উঠতে পাহাড়ে কেলিয়ে গেছি পুরো। এখন এখানে রেস্ট। এখন মনটা করছে একটু চা বা একটু ম্যাগি যদি এখানে বসে খেতে পারতাম। ভাঙা প্যালেস। তারপরে এই একটা জায়গা দেখো, এখানে শিওর কোনো সৈনিক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো পাহাড় দিত। এই যে এখান থেকে ভিউটা ঠিক কোনোকালীন সব ভেঙে টেঙে গেছে। এখানে হয়তো সৈনিকগুলো দাঁড়িয়ে থাকতো কোনো সময়। এটা রাজার মনে হয় বেডরুম ছিল, যেটা মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, এই পাথরের উপরে ঘুমাতো রাজা। হ্যাঁ, এখানে হয়তো বাথটাব ছিল, রাজার একটা বাথরুমও থাকতে পারতো। এত বড় বাথরুম? হ্যাঁ, রাজাদের বাথরুম তো বড় বড়ই হয়। ওয়াও ওয়াও, ওই প্যালেস থেকে বেরিয়ে এবার আমরা এসছি লিম্বি ওয়াটারফলস। এটা রাস্তার নিচে, দেখো কত সুন্দর জায়গাটা। আমরা চলে এসেছি অরেঞ্জ গার্ডেনে। এখন প্রায় 4টে বেজে গেছে।
বন্ধ হয়ে যাবে হয়তো কিছুক্ষণের মধ্যে, ফটাফট গিয়ে দেখে আসি। হাই হাই। অরেঞ্জ গার্ডেনের গেট বন্ধ হয়ে গেছে, আর এইদিকে নিচে যাওয়ার গেট ছিল 4টে অবধি খোলা ছিল, আমরা আর যেতে পারলাম না। সো বাইরে থেকে একটু জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, হয়তো আর একটু আগে এলে ওখানে বসতে পারতাম গিয়ে আমরা। রাতের পেলিং আমরা ঘুরে টুরে ঘরে ঢুকে আরও মোটা সোয়েটার পরে বেরিয়েছি একটু একটু এক্সপ্লোর করবো হেঁটে হেঁটে আমরা পেলিংয়ের রাস্তা। তো তাই বেরিয়েছি, প্রচণ্ড ঠান্ডায় জমে গেছে। 7টা বাজে নিয়ে এখনো সব বন্ধ। এখন সন্ধে, ওই তো সন্ধে, আর এখন লোকজন সেরকম নেই। পাহাড়ি রাস্তায় যা হয় আর কি, মানে সন্ধে হতে না হতেই লোকজন ভেতরে। হ্যালো বেবি, এখানকার কুকুরগুলো কি সুন্দর দেখো, মনে হয় কি বাড়িতে নিয়ে চলে যায়। চা খাওয়া হচ্ছে এবার, একটু চা খাবি? চা এ ঠান্ডা একদম জমে গেছে, চা খা গরম হয়ে যাবে না। পাহাড়ের আজকে শেষ মোমো, দারুণ। কত দূর চলে এসছে দেখো এই হোয়াইটি, ওকে নাম দিয়েছি হোয়াইটি। হোয়াইটি হোয়াইটি, ওই যে আমাদের হোটেল শিলা, এটা হচ্ছে আমাদের হোটেল, আর হোটেলের পাশে যে চলে এসছে আমাদের পিছে পিছে। চলো গুড নাইট, ছাড়তে এসছে আমাদের। ও যাবে না, জেদ ধরেছে। 3জন আমাদের সাথে ছিল সেই অনেক দূরে, ঠিক আছে, এরা আমাদের সাথে ছাড়তে এসছে আমাদেরকে সেফ। এখানে জেদ ধরেছে যাবে না, আমরা ঢুকতে পারছি না ভেতরে এদের জন্য। কি চাই? পুরো গেটের সামনে শুয়ে পড়েছে। দেখ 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 দেখ, আমার পিছকেও ছাড়ে না রে, আমি কি করবো? কি শুরু করছিস তোরা? এখন বাজে 9টাও বাজেনি, কিন্তু আমাদের ডিনারের জন্য যেতে হবে ডাইনিং এরিয়াতে। আর এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, এখনও ফ্রেশ হয়নি, দেখে বুঝতে পারছো মুখে লিপস্টিক ফিস্টিক লেগে আছে। ডিনার করে এসে একবারে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। আর আজকেই আমাদের পেলিং ট্যুর কমপ্লিট আমাদের আজকে। কালকে আবার বাড়ি চলে গেলে এই পেলিং মিস করব, এই হোটেল রুম মিস করব, সব কিছু মিস করব। লাইফে ফার্স্ট ট্যুর ছিল এটা আমার পাহাড়ে, খুব মজা হয়েছে। আবার নেক্সট টাইম যদি আমার সুযোগ হয় তখন আমি আবার এখানে আসব। এখন আপাতত ডিনার করে আসি। আফটার ডিনার আমাদের 3জনের পাগলামি তোমরা এনজয় করো। এখন হবে আমার গ্র্যান্ড এন্ট্রি। ইন্দ্রনীলের এত ঠান্ডা লেগেছে কি, ঠান্ডা কমানোর জন্য ও নাচানাচি করছে। আমি অনেকক্ষণ থেকে বলছি একটা ভাইরাল ভিডিও বানাবো আর ভালো করে ডান্স করি, সেই ও নিজের মতো পাগলের মতো ডান্স করে যাচ্ছে। এবার আমাদের পাগলামোটা একটুখানি চলবে, আজকে যেহেতু পেলিংয়ের লাস্ট নাইট। তো চলো টাটা, গুড নাইট। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে আমাদের পেলিংয়ের ডে 3, আর আজকে আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ি। আবার এই পাহাড় ছেড়ে বাড়ি যাব। এই সুন্দর এই নাজারাটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, বাট যেতে তো হবে, কিছু করার নেই। স্নান টান করা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন আমাদের ব্রেকফাস্ট টেবিলে ব্রেকফাস্ট দিয়ে গেছে, এই যে এখন কফি খাচ্ছি। এই নাজারা দেখে দেখে কফি আজকেই লাস্ট খাওয়া, খুব মন খারাপ হচ্ছে। আবার আমি আসবো, আমার পেলিং খুব পছন্দ হয়েছে জায়গাটা, প্রত্যেক দিন ঘুরে এত মজা করেছি, আর কিছু কি বলবো। আর এখন ফটাফট খেয়ে নিই। আবার ব্রেকফাস্ট কমপ্লিট, আমরা সবাই রেডি। ইন্দ্রনীল চলে এসছে এখানে, রেডি হয়ে চলে এসছে। এবার বেরোবো আমরা সবাই। এই রুমটাকে খুব মিস করবো রুমটাকে। এই আমরা সবাই রেডি, এবার এই রুমটাকে টাটা করার পালা। চলো এবার যাওয়া যাক। এই যাচ্ছি। আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি এই যে ডাইনিং এরিয়া। এবার যাচ্ছি ওপরে, গাড়িও চলে এসছে। এবার হোটেলকে ফাইনালি টাটা করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আবারও আসবো নেক্সট টাইম, আমার এখানে খুবই পছন্দ হয়েছে জায়গাটা। বেরিয়ে গেছি আমরা, একদম ভালো লাগছে না ছেড়ে যেতে, মনে হচ্ছে এখানে থেকে যাই। টাটা পেলিং, নেক্সট টাইম আবার দেখা হবে। Why I can't get you out my mind. I wish that I could
আমরা চলে এসেছি, এখনো শিলিগুড়ি অনেক দূর, মাত্র আমরা এইটুকু এসেছি, আর এতটা বাকি। এখন এখানে পাহাড়ের নিচে একটা ধাবা মতো দেখে এখানে লাঞ্চ করব। এখন বাজে 1:15, তো কিছু খেয়ে একটু ফ্রেশ হয়ে দেন আবার আমাদের যাওয়ার শুরু। ধাবাটা না খুব সুন্দর, একদম পাহাড়ের নিচে রাস্তার পাশে, খুব সুন্দর একটা চাইনিজ রেস্টুরেন্ট মতো। এখানে মেবি সব রকম খাবারই পাওয়া যায়। পাহাড়ের লাস্ট মোমো আমাদের, তারপরে আর এরকম পাহাড়ি মোমো পাবো না, কি টেস্টি টেস্টি মোমো। এরা অর্ডার করেছে ফ্রাইড রাইস, আর এই অর্ডার করেছে হাক্কা নুডলস, আর আমি মোমো, সব কিছু মিলেমিশে খাবো। আমাদের বাকি খাবার চলে এসছে, মিক্স নুডলস, ফ্রাইড রাইস আর মাঞ্চুরিয়ান। আমরা লাঞ্চ করে দেখো শিলিগুড়ির খুব কাছে চলে এসেছি। মনটা খুব খারাপ লাগছে এই বাসে উঠে গিয়ে। আর এখানেই আমি পেলিং ব্লগ এন্ড করছি। চলো টাটা, আবার নেক্সট টাইম দেখা হবে।